হাই বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য কম্পিউটার রিপেয়ারিং কোর্স নিয়ে এসেছি। আমি আজকে থেকে আপনাদের শেখাবো কম্পিউটার রিপেয়ারিং কীভাবে করতে হয় এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য আপনাকে কোনো কোর্স পারচেস করার দরকার নেই। আমি বিগত 10 বছর ধরে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার রিপেয়ার করছি এবং আমার এই 10 বছরের যে অভিজ্ঞতা হয়েছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনাদের শেখাবো স্টেপ বাই স্টেপ যে কম্পিউটার কীভাবে রিপেয়ার করতে হয়, ল্যাপটপ কীভাবে রিপেয়ার করতে হয় এবং প্রিন্টার কীভাবে রিপেয়ার করতে হয়। আমার এই কোর্সটি যদি আপনি সম্পূর্ণভাবে ভালোভাবে দেখেন এবং সম্পূর্ণভাবে বুঝতে পারেন, তাহলে আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ এবং প্রিন্টার আপনি নিজেই রিপেয়ার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো টেকনিশিয়ান কিংবা কোনো দোকানে যাওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার কম্পিউটার, প্রিন্টার, ল্যাপটপ নিজেই রিপেয়ার করতে পারবেন। সো হেই বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেল সিস্টেম কেয়ারে। আমি এই চ্যানেলে পিসি রিলেটেড কন্টেন্ট নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি আপনার পিসি রিলেটেড নলেজ বাড়াতে চান এবং নিজেকে আইটি এক্সপার্ট বানাতে চান, তাহলে নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সিস্টেম কেয়ার ফ্যামিলিতে জুড়ে যান। তো বন্ধুরা, আজকে আমরা ডেস্কটপ রিপেয়ারিং কোর্স শুরু করতে যাচ্ছি। তো আজকে আমাদের এটা এপিসোড 1। তো আমরা ডেস্কটপ রিপেয়ারিং কোর্সটিকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। তো চলুন দেখে নিই আমরা কীভাবে এই কোর্সটি শুরু করব। তো আমরা সর্বপ্রথম কম্পিউটারের প্রত্যেকটা পার্টের পরিচিতি শিখব, যে কোন পার্টের কি, কোন পার্টটা কেমন দেখতে, কোন পার্টটা কি। আপনারা হয়তো কম্পিউটার দেখে থাকবেন টেবিলে, কিংবা আপনার কম্পিউটার হয়তো দোকানদার বিল্ড করে দিয়ে থাকবে। তো আপনার হয়তো ভেতরে পার্টগুলোর নাম জানবেন না, কিংবা কোন পার্টের কেমন দেখতে, কোন পার্টটাকে কি বলে, সেই পরিচিতিগুলো আমরা প্রথমে শিখব। তো আমাদের সর্বপ্রথম রয়েছে পার্টের পরিচয় এবং তারপরে রয়েছে পার্টের ওয়ার্কিং, মানে প্রত্যেকটা পার্টের কি কাজ, সেটা কিভাবে কাজ করে, সেইগুলো আমরা তারপর শিখব। তো এরপর রয়েছে আমাদের 3 নম্বর, প্রত্যেকটা পার্টের প্রবলেম কি এবং সেগুলো সিমটম কি এবং সেগুলো সলিউশন কি, সেগুলো আমরা শিখব। তো তারপরে আমাদের 4 নম্বর রয়েছে সফটওয়্যার। তো আমরা জানবো সফটওয়্যার কি, সফটওয়্যারের কি প্রবলেম থাকে এবং সেই প্রবলেমের সিমটমগুলো কি কি এবং তাদের সলিউশন কি। তো আমাদের প্রথমে রয়েছে আমাদের এই 3টে হার্ডওয়্যার এবং তারপর রয়েছে আমাদের সফটওয়্যারে। তো আমরা বেসিকভাবে শিখব আমরা কম্পিউটারে কিভাবে পার্টের কোনটা কি পার্ট বলে এবং তারপরে সেই সব পার্টের ওয়ার্কিংগুলো এবং তারপরে সেই পার্টের প্রবলেমগুলো এবং কী প্রবলেমের কী সিমটম দেখা দেয় সেই সিমটমগুলো, তারপরে সফটওয়্যারের প্রবলেম, সফটওয়্যারের সিমটম এবং তার সলিউশন। তো আমরা কোর্সটি এইভাবেই শুরু করব। তো এটা ডেস্কটপের আমাদের রিপেয়ারিং কোর্স। ডেস্কটপ কমপ্লিট হলে তারপর আমরা ল্যাপটপ করব, তারপর আমরা প্রিন্টার করব। তো আমরা এইভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু শিখব। তো বন্ধুরা, আপনারা যদি পিসি রিপেয়ারিং শিখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি স্টেপ বাই স্টেপ ভিডিও বানিয়ে পরপর ছাড়তে থাকবো এবং আপনারা স্টেপ বাই স্টেপ দেখলে এবং স্টেপ বাই স্টেপ দেখে ভালোভাবে বুঝতে পারলে, তাহলে আপনি নিজের পিসি নিজেই রিপেয়ার করতে পারবেন। এই জন্য আপনার কোনো টেকনিশিয়ান কিংবা কোনো দোকানদারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমাদের ডেস্কটপের মূলত 9টি অংশ থাকে। তো আমরা পরপর দেখে নিই। তো আমাদের ডেস্কটপে থাকে আমাদের 3টে আমাদের যে পার্ট রয়েছে, মনিটর, মাউস, কিবোর্ড। এই 3টে আমাদের কোর্সের মধ্যে প্রথমে আমরা শুরু করব না, কারণ এইগুলো এক্সটার্নাল ডিভাইস, এগুলো সিপিইউর সঙ্গে কোনো কানেকশান থাকে না। তো সেই জন্য আমরা এগুলো পরে এক্সপ্লেন করব। তো আমাদের মূল যে জিনিসগুলো রয়েছে সেগুলো রয়েছে আমাদের এসএমপিএস, পাওয়ার সাপ্লাই ইউনিট, সিপিইউ যে পাওয়ার সাপ্লাই দেয় সেই পাওয়ার সাপ্লাই এসএমপিএস। এবং তারপর রয়েছে আমাদের মাদারবোর্ড, আমাদের যে মেইন মাদারবোর্ড, যে মাদারবোর্ডের মাধ্যমেই আমাদের র্যাম, প্রসেসর এগুলো প্রসেসিং হয় সেই মাদারবোর্ডের মাধ্যমে। আপনি মাদারবোর্ড বলতে পারেন, আপনি হয়তো রাস্তায় গাড়ি চালাচ্ছেন, হয়তো আপনার রাস্তাটা হচ্ছে মাদারবোর্ড এবং আপনি গাড়ি চালাচ্ছেন, সেই গাড়িটি হচ্ছে র্যাম কিংবা প্রসেসর বলতে পারেন। তো যেটি মাদারবোর্ডের মাধ্যমেই সেগুলো পরিচালিত হয়। এরপর রয়েছে আমাদের র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তারপর রয়েছে আমাদের হার্ড ডিস্ক এবং এসএসডি, যেগুলো স্টোরেজ ডিভাইস সেগুলো, হ্যাঁ। এবং তারপর রয়েছে আমাদের ক্যাবিনেট, তারপর রয়েছে আমাদের সিপিইউ। তো আমরা এইগুলো এই 6টি অংশ আমাদের মূল সিপিইউর পার্ট, এই 6টি অংশ মূল সিপিইউর পার্ট। তো আমাদের সবথেকে বেশি কম্পিউটারে যে প্রবলেম হয় সেটি হয় আমাদের সিপিইউর বেশি প্রবলেম হয়। তো সিপিইউর প্রবলেম হলে মূলত আমাদের এই 6টি অংশের মধ্যেই, এই 6টি যে পার্ট রয়েছে তার মধ্যেই সমস্যা দেখা দেয়। তো প্রথমে আমরা এই পার্টগুলো পরপর চিনে নেব কোনটা কি। তো পরপর আমরা এই পার্টগুলো চিনে নেব পরপর। এসএমপিএস, মাদারবোর্ড, র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি, চ্যাসিস এবং প্রসেসর। তো চলুন আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম রয়েছে আমাদের এসএমপিএস। তো এই রয়েছে আমাদের এসএমপিএস এইরকম টাইপের দেখতে, যতই আপনার যেমনই সিপি হোক সমস্ত এসএমপিএস এই টাইপেরই হয়।
হয়তো এর থেকে অনেক বড় হবে কিংবা অনেক ছোট হবে, কিন্তু দেখবেন এসএমপিএস দেখলে আপনারা চিনতে পারবেন এসএমপিএসে অনেক তার রয়েছে এবং অনেক বড় বড় তার থাকে, কোনো ছোট তার থাকে, যেমন এটাতে ছোট তার রয়েছে, অনেক এসএমপিএসে বড় তার থাকে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন এই রয়েছে এসএমপিএস। এরপর রয়েছে আমাদের মাদারবোর্ড। তো মাদারবোর্ড এই রয়েছে আমাদের মাদারবোর্ড। এটি একটি কম্পিউটারের মাদারবোর্ড, আমাদের ডেস্কটপের মাদারবোর্ড। এটি বিভিন্ন টাইপের হয়ে থাকে। তো আমরা যখন মাদারবোর্ড নিয়ে এক্সপ্লেন করব তখন আপনার মাদারবোর্ড সম্বন্ধে সমস্ত কিছু নলেজ পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো এটি রয়েছে আমাদের মাদারবোর্ড, এবং এইটা মাদারবোর্ড আমাদের ডেস্কটপের মাদারবোর্ড এই টাইপের হয়ে থাকে সবই, এবং কোনোটা হয়তো ছোটো হয়, কোনোটা বড় হয়, বিভিন্ন রকম মাদারবোর্ড আছে, মাইক্রো এটিএক্স, মিডি এটিএক্স, বিভিন্ন রকম আছে। তো এটি হচ্ছে মাদারবোর্ড, এই টাইপের আমরা ডেস্কটপে লাগানো থাকে। আপনারা যেগুলো আমরা ইউএসবি পোর্ট ব্যবহার করি এবং ভিজিএ পোর্ট, এসব পোর্টগুলো থাকে, এই মাদারবোর্ডের মাধ্যমেই আমরা সেগুলো ব্যবহার করতে পারি। তো এই রয়েছে মাদারবোর্ড, আপনারা মাদারবোর্ড দেখলেই চিনতে পারবেন, এটাকে আমরা বলি মাদারবোর্ড। এরপর রয়েছে আমাদের র্যাম। তো র্যাম রয়েছে আমাদের র্যাম। তো যত র্যাম হয় সব এই টাইপের হয়। র্যাম বিভিন্ন ধরনের হয়ে থাকে, আমরা যখন র্যাম নিয়ে এক্সপ্লেন করব তখন র্যাম সম্বন্ধে আপনাদের নলেজ দিয়ে দেবো আমি। তো এই রয়েছে আমাদের র্যাম, এই টাইপের মেশিনে র্যাম থাকে এবং এই র্যাম মাদারবোর্ডে লাগানো থাকে, মাদারবোর্ডে এই পজিশানে লাগানো থাকে, এইভাবে মাদারবোর্ডে র্যামটি ইনসার্ট করা থাকে, আপনারা হয়তো দেখেই থাকবেন। তো হয়তো এটি মাদারবোর্ডটায় সঙ্গে থাকে না, এটি আলাদাভাবে থাকে এবং আলাদাভাবেই লাগানো যায়। তো এই রয়েছে আমাদের র্যাম। এরপর রয়েছে আমাদের স্টোরেজ, এইচডিডি এবং এসএসডি। তো আমরা যত পুরনো কম্পিউটার দেখতে পাবো, অ্যারাউন্ড 3-4 বছর পুরনো কম্পিউটার যেগুলো, সেগুলোতে এসএসডি থাকবে না, সেগুলোতে সবই থাকবে হার্ড ডিস্ক ড্রাইভ, শর্টকাটে আমরা এইচডিডি লিখেছি। তো আমাদের সবে এইচডিডি থাকবে। তো এইচডিডি আমাদের কম্পিউটারের সিপিইউর ভেতরে থাকে, এটি রয়েছে আমাদের এইচডিডি। তো সমস্ত এইচডিডি এই টাইপেরই হয়, আপনার বিভিন্ন ভেরিয়েন্টের হয়ে থাকে। তো আমরা যখন এইচডিডি নিয়ে এক্সপ্লেন করব তখন এইচডিডিতে আমরা সমস্ত কিছু জানিয়ে দেবো এইচডিডি সম্বন্ধে আপনাদের। তো এই রয়েছে আমাদের এইচডিডি, এবং এখনকার যে অত্যাধুনিক কম্পিউটারগুলো রয়েছে সেগুলোতে আমরা এসএসডি ইনস্টল করে থাকি এবং সেগুলোতে থাকে এসএসডি। তো এই রয়েছে আমাদের এসএসডি। তো এই এসএসডি আপনার কম্পিউটারে হয়তো হার্ড ডিস্ক লাগানো থাকতে পারে কিংবা এসএসডি লাগানো থাকতে পারে, কিংবা দুটোই লাগানো থাকতে পারে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুটোই থাকতে পারে। এরপর রয়েছে আমাদের প্রসেসর। তো আমাদের প্রসেসর হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, আমাদের কম্পিউটারের মেন ব্রেন বলতে পারি আমরা এটাকে। তো এই রয়েছে আমাদের সিপিইউ, এই যে ছোট্ট পরে সিপিইউ, আপনারা হয়তো দেখে থাকবেন মাদারবোর্ডের ভেতরে একটা ফ্যান লাগানো থাকে, বড় ফ্যান, সে ফ্যানের তলে আমাদের এই সিপিইউটা লাগানো থাকে। তো আমরা যখন সিপিইউ নিয়ে এক্সপ্লেন করব তখন আপনার সিপিইউ সম্বন্ধে আরও নলেজ পেয়ে যাবেন। তো এরপর রয়েছে আমাদের ক্যাবিনেট। তো আমাদের যে ক্যাবিনেট হচ্ছে যে মূল বডিটা থাকে সিপিইউ এর, আমরা সিপিইউ বলে থাকি, চ্যাসিস বলে থাকি, ক্যাবিনেট বলে থাকি, বিভিন্ন নাম থাকে, যে যেমন ইচ্ছা হয় বলে। তো আমরা বেসিক্যালি চ্যাসিস বলে থাকি। তো চ্যাসিস, ক্যাবিনেট যেটাই বলুন, আমাদের যে ঢপটা থাকে সেটা হচ্ছে আমাদের চ্যাসিস। তো সিপিইউ আমাদের এই পার্টগুলো থাকে। তারপর থাকে আমাদের মনিটর, আমরা যেটাই দেখি সমস্ত কিছু। তারপর থাকে আমাদের মনিটর, তারপর থাকে আমাদের কন্ট্রোলিং ডিভাইস, মাউস এবং কিবোর্ড। তো আমাদের মূলত যে প্রবলেম হয়, তো আমাদের মনিটরের প্রবলেমও খুব কম হয়, মাউস কিবোর্ডের প্রবলেম খুব কম হয়। মাউস কিবোর্ডের প্রবলেম হলে আপনারা হয়তো বেসিক্যালি বুঝতেই পারবেন, মাউসটা যদি কাজ না হয় আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ মাউসটা প্রবলেম হয়েছে। কিবোর্ডের ক্ষেত্রেও তাই, সেটাই বুঝতে পারবেন। আর মনিটরের ক্ষেত্রেও সবসময় বলা যায় না, কারণ মনিটর সম্বন্ধে আমরা এক্সপ্লেন করব, তার কাজের সম্বন্ধে এক্সপ্লেন করব, প্রবলেম কী হয় সেটা সম্বন্ধে এক্সপ্লেন করব। তো আমরা সিপিইউ যে মূল পার্টগুলো রয়েছে, এসএমপিএস, মাদারবোর্ড, র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি, প্রসেসর, এগুলো ওয়ার্কিং দেখব, কীভাবে কাজ হয়, কীভাবে কাজ করে। তো প্রথমে আমরা ওয়ার্কিংটা শিখব, তারপরে সেগুলো সিমটমগুলো শিখব, এবং তারপরে সেগুলোর প্রবলেম ফিক্স কীভাবে করতে হয় সেগুলো শিখব। তো আমাদের এই কোর্সটি অনেক লং কোর্স হতে চলেছে, তো আপনারা সঙ্গে থাকবেন। আপনারা যদি কম্পিউটার রিপেয়ারিং শিখতে চান তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং আমি পরপর একটা করে ভিডিও বানাবো এবং চ্যানেলের সাথেই থাকবো। আপনারা যদি আমাকে ফলো করে সমস্ত ভিডিওগুলো দেখেন এবং ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আপনি কম্পিউটার রিপেয়ারিং আপনি নিজেই বাড়িতেই করতে পারবেন, এবং আপনাকে রিপেয়ারিং করার জন্য কোনো টেকনিশিয়ান কিংবা কোনো দোকানদারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সো বন্ধুরা, এরপর ভিডিও আমাদের থাকবে এসএমপিএস এক্সপ্লেনেশন নিয়ে ভিডিও থাকবে। তো দেখা হবে আবার আমাদের পরের ভিডিওতে। সো বন্ধুরা, ভালো থাকবেন, টেক কেয়ার, সাবস্ক্রাইব সিস্টেম কেয়ার, জয় হিন্দ।